দর্শক, ঘূর্ণিঝড় মোখার আপডেট আমরা জানাচ্ছিলাম আমাদের সহকর্মীদের কাছ থেকে এবং টেকনাফ থেকে আমাদের সহকর্মী মহসিন হাকিম আপনাদের জানাচ্ছিলেন সেখানের অবস্থা। এখন আবারও যেতে চাই তার কাছে এই মুহূর্তের আপডেট জানতে। মহসিন, তীব্রতা অনেক বেড়েছিল কিছুক্ষণ আগে যখন কথা বলছিলাম এবং আপনি বলছিলেন সেন্টারটি হয়তো কাছাকাছি, সে কারণে হয়তো এই অবস্থা, ঝোড়ো বাতাস তীব্র হয়েছে। এখনকার অবস্থা একটু জানতে চাইব মহসিন। অবস্থা একই রকম, বরং একটু পরপর বাতাসের গতি অনেক বেশি বেড়ে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে মানে আসলে এখানে দাঁড়িয়ে থাকার মতো মানে পরিস্থিতিও নয় অনেক ক্ষেত্রে। তারপরেও যেটি আমি দেখছি যে মানুষজন এই রাস্তা দিয়ে চলাফেরা করছে, দৌড়াদৌড়ি করছে। যতটুকু খবর পেয়েছি বিভিন্ন জায়গায় গাছ ভেঙে পড়েছে, ছোট ছোট ঘর যেগুলো সেগুলো ইতিমধ্যেই ভেঙে গেছে, ঘরগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সবচেয়ে মানে দুশ্চিন্তার বিষয় আরেকটি, সেটি হচ্ছে যে জোয়ার হচ্ছে। জোয়ার, এই ঝড় যদি অনেকক্ষণ ধরে চলে সেক্ষেত্রে কিন্তু যখন জোয়ার পূর্ণ হবে, যদি ওই পর্যন্ত সময় যদি এই ঝড় এভাবে চলতে থাকে তাহলে জলোচ্ছ্বাসের সংখ্যা সম্ভাবনা সবই থাকে। তো যাই হোক টুম্পা, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবং আমার কথা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমি এটুকু বলছি, মানে আপনাদের জানাতে চাই যে এই অঞ্চলের মানুষ, মানে টেকনাফের এই অঞ্চলের মানুষ এরকম তীব্র মাত্রার ঘূর্ণিঝড়, সাইক্লোন বা বাতাসের মুখোমুখি গত 20-25 বছরে হননি। তারা যেটি বলছিলেন, যে কারণে তাদের প্রস্তুতির একটু ঘাটতি ছিল। তারা ভাবছিলেন যে অতীতের যে ঝড়গুলো গেছে সেভাবেই হয়তো এই ঝড়টিও চলে যাবে, তারা খুব সহজেই এটিকে মোকাবেলা করবেন। আসলে এই যে যত সময় যাচ্ছে আসলে বাতাসের তীব্রতা তত বাড়ছে। এবং আগেও বলেছি, আবারও বলছি যে মহসিন, আপনি সাবধানে সেখানে খবর সংগ্রহ করতে থাকবেন। আমরা নিশ্চয়ই আবার আপনার কাছ থেকে সেখানকার আপডেট জানতে চেষ্টা